মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ শাকিব হোসেন। মোহাম্মদ শাকিব হোসেন। বাড়ি চট্টগ্রামের কোথায়? ছোটপুর পুলিশ লাইন। চট্টগ্রামের পুলিশ লাইনে তার বাড়ি। ছোটপোল। সে আমাদের এখানে আসে আজকে। তার রিলেটিভ অথবা তার কফিল তাকে নাম্বার দেয় আমার, যে তুমি ওখানে দেখাও। দেখানোর ফলে সে আর কোনো কাগজপত্র আমার এখানে নিয়ে আসে না, সত্যি কথা যেটা। তো তার সমস্যা হচ্ছে তার স্পাইন খারাপ, A-B27 পজিটিভ, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলিটিসের রোগী। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ওর যে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলিটিস আপনি কীভাবে বুঝতেন? এই প্রশ্নটা আমাকে করতেই পারেন। আমরা অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলিটিসের রোগীকে যখন দেখি এই পেশিটা শক্ত হয়ে গেছে, এখানে এই পেশিটা যখন হার্ড হয়ে গেছে, তখন আমরা বুঝতে পারি যে রোগী অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত। অপরদিকে অ্যাঙ্কোলাইজিং শুরু হয় কারো গাঁট থেকে, কারো কোমর থেকে, কারো হিপ জয়েন্ট থেকে। তার এই হাঁটুটা এখানে না যাওয়ার পরে এটা এদিকে একেবারে ঘুরে না, চলে না, ঘুরে কোনোভাবে ঘুরে না। তো এইটা না ঘোরার ফলে এটা আটকাই দিতেছে। এটা যখন 4+ হয়ে যাবে তখন তার শুরু হবে মেরুদণ্ড, তারপর শুরু হবে ঘাড়ে এখনই শুরু হয়ে গেছে। তো অপরদিকে এখানে ঘুরে না, এটা এখানে নিলে আর কোনোভাবেই ঘুরে না, একেবারেই চলে না। হিপ জয়েন্ট দুইটাই খারাপ, লেভেল 3-তে আছে সে। অপরদিকে তার স্পাইন খারাপ। তার এখন শোল্ডারে ব্যথা করে, হাতে ব্যথা করে। হ্যাঁ আছে ব্যথা আছে। হ্যাঁ, হাতে ব্যথা করে, এখানে ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। জি, এই জয়েন্টে ব্যথা শুরু হয়ে গেছে তার। তো এর কারণটা কি? কারণ হিপ জয়েন্ট যখন ব্লকেজ হয়ে যায় তখন মেরুদণ্ড এইটা কম্পন করে, এটা কম্পন করতে থাকে। কম্পন করতে করতে একটা সময় আইসা কিনা বলে এটাকে আটকানো হইতে থাকে। আটকানোর ফলে হাড় জোড়া লাগা রোগ তৈরি হয়, এবং হাড় জোড়া লাগা রোগের তৈরি হওয়ার পেছনে কারণ হলো A-B27 যে প্রোটিনটা আমাদের দেহে আছে, এটার উৎপাদন অথবা ইনব্যালেন্স হয়ে গেছে, উৎপাদন বন্ধ হয়ে গেছে, অথবা সে স্বাভাবিক প্রক্রিয়ায় তৈরি করে না, যার কারণে তার এই হাড় জোড়া লাগা রোগের কারণ। অপরদিকে আমরা তার চিকিৎসা শুরু করি নেই, একটু পরে চিকিৎসা শুরু করব। প্লেট জামু দিছি পুরা। স্টিক করো।
হ্যাঁ হাতটা উঠো। ব্যথাটা দেখো। এখানে হ্যাঁ হুম। দেখো না। কিছু নিতে গেলে না উপর দিয়ে উঠো হুম? উঠাও, আমার হাত উঠাও। হুম, কম না। হ্যাঁ এই মুহূর্তে নাই নাই। তাইলে এর চিকিৎসা কোথায়? চিকিৎসা তো মেরুদণ্ডে। হ্যাঁ দাও ওটা। সামনের দিকে উঠো, উপরের দিকে তোলো। হ্যাঁ আছে না নাই। এর চিকিৎসা কোথায়? এই সমস্যাতে মনে নারী পুরুষ সব কিছু ঘুমানো না না এগুলো রাখুন না। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করেছি। সে চিটোং থেকে সৌদি আরব থেকে চিটোং থেকে কুমিল্লা। আচ্ছা যাই হোক, এটা উঠাও একাতে। হ্যাঁ বডি সোজা রাখা, এই উঠাই বডি সোজা, মাথা সোজা করে ভালো সবসময় বাড়ি দিয়ে উঠে পাড়া সোজা। হ্যাঁ উঠো, বারবার উঠো, নিচে থেকে উঠো। হ্যাঁ উঠো। ডাইনাতে তোলো, ডাইনাতে তোলো। হুম তোমার মোবাইল হিস্ট্রি করো, মাটি ধরো, উপরে মাটি ধরো। হ্যাঁ একবার মাটিতে যাও। হ্যাঁ উঠো, সোজাও। হ্যাঁ বারবার যাও না, বারবার যাও না। উঠতে নামতে তোমার কষ্টটা কতটুকু আছে এটা আমরা বুঝতে পারবো না। হ্যাঁ এই কাজটা করার সময় কি হইতো, এইখানে এটা আটকে যেত, পুরাটাই জাম হইয়া কি মনে অনেক ওজন হয়ে গেছে, তাই না? পিছনে তো এটা তো পারো, তাই না? এটা তো সম্ভব ছিল না তোমার পক্ষে, এখন সম্ভব হয়েছে। আচ্ছা যাই হোক, নামাজের শ্রদ্ধা গেলে কি তো হ্যাঁ নামাজের শ্রদ্ধা ব্যথা করতো না। শোয়ার বেশিক্ষণ শুয়ে থাকলেই ব্যথা, এটা ফ্রিজ হয়ে যায়, ফ্রিজ হয়ে যাওয়ার কারণে ব্যথা। এখন আমরা যে আজকে কষ্ট করে তুমি চিটং থেকে এই পর্যন্ত আসলা, আমরা যে একটা চিকিৎসা দিলাম, এই চিকিৎসা যেটুকু পাইছো, যেটুকু এখন ভালো লাগতেছে, এতে খুশি কিনা? এতে আমি অনেক খুশি। আমার ব্যথা 20% চলে গেছে। এই টোটাল ব্যথা প্রায় 20 থেকে 30% চলে গেছে, চলে গেছে কোনো ওষুধ ছাড়া। কোন ওষুধ ছাড়া। আচ্ছা তো ওষুধ আমরা তাকে অ্যাডভাইস করবো একটু পর, যে তার জয়েন্টের লাড়া কমে গেছে, সেখানের জন্য একটা ওষুধ দিতে হবে। তার নার্ভে খিঁচুনি আছে এখানে মেরুদণ্ডে, এইখানের জন্য একটা ওষুধ দিতে হবে। তাই এই ওষুধটাই সে পাবে, ব্যথার ওষুধ একেবারেই পাবে না। কখনো প্রয়োজন হলে সে একটা ইটোরেক্স খাবে সাইড। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।